নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি আর একটা চ্যালেঞ্জিং ভিডিও। তো আজকে চ্যালেঞ্জিং ভিডিওর পানিশমেন্ট আগে বলো। পানিশমেন্ট হচ্ছে আগে এই যে ডিম, এটা হচ্ছে কাঁচা ডিম। আর এখন বিকেল হয়ে গেছে, যে না খেতে পারবে তার মাথাতেই ভাঙা হবে। আর শীতের দিন, তাকে আবার চান করতে হবে এই ডিমটা ভাঙা হলে। তাহলে এইটা হচ্ছে আমাদের পানিশমেন্ট। পানিশমেন্টটা আগে বলে দিলাম। তো চলো, এইখানটায় আছে মাছের মাথা, এইখানটায় আছে পাপড়, আর এইখানটায় আছে এটা আছে বাঁধাকপি ঘন্ট, এইখানটায় আছে তেলাপিয়া মাছের ঝাল, এইখানটায় আছে ডিমের কষা, আর এইখানটায় আছে চিকেন কারি, আর এইখানটায় আছে মিষ্টি দই সব বলেছি। ডাল চাটনি, ডাল বলনি, ও ডাল চাটনি আর পাপড়। তো চলো হাড্ডাহাড্ডি চ্যালেঞ্জটা শুরু করে দিই। আজকে তো জিততেই হবে, কারণ বিকেল হয়ে গেছে। কাঁচা ডিম কারোর মাথায় ভাঙা যাবে না। দেখা যাক কার মাথায় ভাঙে। কেউ তো চাইছে না, আমি চাইবো না ভাঙতে, ও চাইবো না। দেখা যাক কার মাথায় ভাঙা যায়। তো চলো হাড্ডাহাড্ডি যেহেতু চ্যালেঞ্জ, তো চলো 1 2 3 লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কি খাবো খুঁজে পাচ্ছেন না। নিজে কালার দিকে তাকিয়ে খাও, নাহলে ডিমটা মাথায় ভাঙা হবে।
মাছের মুখটা খেয়ে নিচ্ছি। পাঁপড়গুলো খাওয়াই গেলো, ভাবলাম কি দই দিয়ে খাবো, দই চাটনি দিয়ে পাঁপড় খেতে হেভি ভালো লাগে। মানে এখন বলবো না, খাওয়ার পরে বলবো। আমি তাই তো দেখছি। মানে মানে আজকালকে একজনকে দুর্দান্ত পানিশমেন্ট, সব খেতে পারলেও পানিশমেন্ট। বাপটা আমার আছে, এত সন্ধ্যা হয়ে যাবে চান করতে করতে। না না না, এরকম করবো না ঠাকুর। ডিমটা একটু ভালো করে দেখে রাখো, ঠিক আছে? এদিকে রাখাও, ঠিক আছে? বলো এবার কি আছে? এই দেখো চাটনির প্লেটটা আমার খাওয়া হয়ে গেছে, দেখেছো? ওই জন্যই বলছি একজনের সব খাওয়া হয়ে গেল, প্লেটে একটা দেখে যাবে। আমি তো ওই জন্যই তো বললাম তোমার তো সব আছে, তাও তুমি তাড়াতাড়ি যদি খেতে চাটনিটা ভাবতে আমার। ওই জন্যই তো আমি বললাম একজনের যদি সব খাওয়া হয়ে যায় তাও ভাববে আমার আমি খেয়ে নিচ্ছি, কিন্তু আমি তো দেখিয়ে দিচ্ছি যে এইটা চাটনি ছিল। তুমি সব খেয়েছো? তো সব খেয়েছি, তুমি দেখো কি করে হয়, যেমন করে হয় তেমন করে হয়েছে। তাহলে তুমি কি খাবে বসে বসে? তুমি কি চিটিং করেছো? আমি কোনো চিটিং করিনি, দেখো কোনো। নালে আমি আর তুমি তো সমানে ছিলাম, তাহলে এতটাকে তুমি তাড়াতাড়ি খাওনি কেন? কিন্তু বেশ আরামসে মাছের, আমি তো দেখছি আস্তে আস্তে করে মাছের মাথাটা চিবাচ্ছে, আর আমি দেখছি আমার চাটনি আছাড়ি আছে। আমি ইলে মাছটা, মাছের কাঁটাগুলো ভালো করে খাইছিল তো? সব ভালো করে খেয়েছি। দেখাবো মাছের কাঁটাগুলো? তো বন্ধুরা এর তো সবই রয়ে গেছে, বাঁধাকপি রয়ে গেছে, ডাল রয়ে গেছে, ইয়ে চাটনিও রয়ে গেছে, আবার তোমার রসগোল্লাটা একটাও ধরতে পারিনি। তো চলো এইগুলো পরিষ্কার করে নিয়ে আসছি। কপাল কইরা আমারই সেই পানিশমেন্টটা নিতে হইলো। তো বন্ধুরা তোমাদের তো আমার এমনি অবেলা হয়ে গেছে, এবার আমি কি করবো? খেতে পারো নি কেন? আগে আগে তাহলে খেতে তো পারতে। তো বন্ধুরা দেখো, শীতের দিন আজকে আর আমার দেখতে পারবো না। তো বন্ধুরা দেখো ডিমটা মাথায়, ঠিক আছে? তো কি করে বললে? আর কেউ তো নেই, আমি একা একাই হাত তালি দিচ্ছি। আমারই গা গিট করছে, দেখো কি অবস্থা, এগুলো কি? আমারই তো বমি পেয়ে যাচ্ছে।
তো দেখো আজকে আমার গা দিয়ে আস্তে আস্তে গন্ধ বেরোবে আমার কাপড়ে। বাবা ছি ছি ছি। তো বন্ধুরা আমাদের পানিশমেন্টটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। তো চলো দেখা হচ্ছে একটা নেক্সট আর একটা নেক্সট চ্যালেঞ্জিং ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।